নমস্কার বন্ধুরা, পূর্ণিমার সংসারে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুভ মহা অষ্টমী। আজ আপনাদের কাছে কিছু রান্না নিয়ে আমি উপস্থিত হয়েছি, সব নিরামিষ রান্না। দেখুন আমি কি রান্না করছি। বরবটি আলুর একটা সবজি বানাচ্ছি। প্রথমে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে তেলটা ছিটকে গায়ে আসবে না। আলুগুলো ভেজে নেব লাল লাল করে। নুন দিয়ে দিলাম। এবারে আলুগুলো তুলে রেখে দেবো। ওই তেলে নুন হলুদ দিয়ে হালকা ভাপানো বরবটিগুলো দিয়ে দেবো। কড়াইয়ে সামান্য তেল দিয়ে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো মিষ্টি। নুন আগেই দেওয়া ছিল আলু ভাজার সময়, ওই জন্য নুন আর দিলাম না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবারে ওই ভাজা বরবটি আর আলু দিয়ে দিলাম। মিনিট 5 নাড়াচাড়া করে হালকা জল দিয়ে দেবো। এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। 10 পর ঢাকনা খুলে দিলাম। এবারে গ্রেট করা পনির খানিকটা দিয়ে দেবো। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। খুলে নিলাম। আর আমার হাতের তৈরি স্পেশাল গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নামিয়ে দিলাম। বন্ধুরা আবার এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। ভাত রুটি সবের সঙ্গেই ভালো লাগে, না নিরামিষটা বেশি ভালো লাগে। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ দিয়েও করতে পারেন, পেঁয়াজ রসুন বাটা দিয়েও, কিন্তু নিরামিষটা বেশি ভালো স্বাদ হয়। আবার না রেখে দাও। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে ঘি আর গরম মশলার গন্ধটা উড়ে না যায়। এবার ঢাকনাটা খুলে দিলাম, বাটিতে ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা
কতটা লোভনীয়। নিজেরা রান্না করে খাবেন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার রান্নাটা আপনাদের।